হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল হিলসা কিচেন। আমি দীপা। আমি আপনাদের সঙ্গে আজকে চানা মশলা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে প্রথমেই কাবলি ছোলা নিয়ে নিয়েছি। 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পর এবার কাবলি ছোলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, আর দিয়ে দেব 1/2 টেবিল স্পুন লবণ। এবার ঢাকা দিয়ে দেব, আর 5টা থেকে 6টা হুইসেল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার মশলা বানিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা আর রসুন নিয়েছি, এগুলোকে পেস্ট বানিয়ে নেব। আর নিয়ে নেব 1 টেবিল স্পুন গোটা জিরা আর 1/2 টেবিল স্পুন গোটা ধনিয়া। একটু জল দিয়ে দেব, এই মশলাগুলোকে পেস্ট বানিয়ে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি আর নারকেল টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব, একটা তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত। এবার কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব, ভালোভাবে মিক্স করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আমি এর আগে লবণ দিয়েছিলাম কাবলি ছোলা সেদ্ধ করার সময়, সেই জন্য লবণটা চেক করে দিতে হবে। যে মশলাগুলোকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটাকে দিয়ে দেব, ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দেব 1/2 টিস্পুন লঙ্কা গুঁড়ো আর 1/2 টিস্পুন হলুদ গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নেব, আর কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলোকে দিয়ে দেব। কাবলি ছোলা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষিয়ে নেওয়ার উপরই নির্ভর করবে চানা মশলার টেস্ট। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর বাড়িতে ট্রাই করবেন। বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কমেন্ট করে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কুচি করে রাখা নারকেলগুলোকে দিয়ে দেব। নারকেলগুলো দেওয়ার পর আরও 5 মিনিট কষিয়ে নিতে হবে। নারকেলটা অপশনাল, নাও দিতে পারেন, তবে দিলে চানা মশলার টেস্টটা আরও বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। গরম জল দিয়ে দেব। আমি এখানে কাবলি ছোলা সেদ্ধ করে রাখা জলটাকেই দিয়েছি, জলটাকে ফেলিনি। ভালোভাবে মিক্স করে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রাখবো আরও 10 মিনিট। 10 মিনিট পর চেক করে নিতে হবে। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দেব 1 টিস্পুন গরম মশলা পাউডার। গরম মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। চানা মশলা রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে টাচ করে অল বাটনে ক্লিক করবেন, যাতে আমার সব রান্নার রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।